আজকের রেসিপি ম্যাগি মোমো। ম্যাগি মোমো বানানোর জন্য আমি 2 বাটি মতো ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন। নুনটা আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে মেখে নিচ্ছি। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে পেঁয়াজগুলো কেটে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি রসুনগুলো কুচি কুচি করে কেটে নেব। আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এবার ম্যাগিগুলো আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম তেলের ওপর একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা পেঁয়াজ রসুন ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো নুন, এরপর আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আর একবার ভালো করে নেড়ে চেড়ে আমি ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে দেব।
এরকম ফুটো ফুটো একটা পাত্রে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এরপর আমি গরম জল আগে থাকতে বসিয়ে রেখেছি। এরপর আমি মোমোগুলো এক এক করে সাজিয়ে নেব। আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এবার স্টিম হবে। এবার আমি সসটা বানিয়ে নেব। এর জন্য আমি সস নিয়েছি, সামান্য একটু তেঁতুলের জল, সামান্য একটু নুন দিয়ে আমি একসাথে মিক্সড করে নেব। ঢাকনা সরিয়ে আমি দেখে নেব স্টিম হয়ে গেছে নাকি মোমোগুলো। মোমোগুলো স্টিম হয়ে গেছে, এবার আমি এক এক করে নামিয়ে নেব মোমোগুলো। এবার আমি বাকি মোমোগুলোও বসিয়ে দেবো সেম পদ্ধতিতে। আমাদের ম্যাগি মোমো রেডি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে ম্যাগি মোমোটা। সত্যি মোমোটা খুব ভালো হয়েছে। আমরা যেই মোমোটা খেয়ে থাকি তার থেকে আলাদাই স্বাদ। তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে মোমোটা।